এটা নাম্বার সিরিজের 6 নম্বর পার্ট। এই পার্টে আমরা সলভ করার চেষ্টা করব। তো প্রথমে 29 নম্বর যে ম্যাথটা রয়েছে সেটা আমরা সলভ করব। 29 নম্বরে কি রয়েছে? 4 6 9 13 হাফ। এই 13 হাফ দেখে আপনাদের চিন্তার কোনো কারণ নেই, এটা সলভ করলে বুঝতে পারবেন খুব ইজি। এর প্যাটার্নগুলো বুঝতে অসুবিধা মানে একটু প্রবলেম হবে, তাই আপনাদের অবশ্যই খুব সাবধানে এবং ভালো করে দেখতে হবে প্যাটার্নটা। প্রথমে কত আছে? 4। আমরা যদি পিছন থেকে হিসাব করি সবগুলোর সাথে কত করে মাল্টিপ্লাই, আমাদের কত উঠাতে হবে? 1/2 আছে, 1/2 উঠাতে হবে, তবে আমরা যে নাম্বারটা চাইছি মিসিং নাম্বারটা সেটা পাবো। এর প্যাটার্ন হচ্ছে সবগুলো 3/2 করে। 4 6 9 13.5। নিচ থেকে যদি আমরা হিসাব করি প্যাটার্ন কত করলাম? 3/2। 3/2 দিয়ে মাল্টিপ্লাই করলে কত পাচ্ছি? 27 into 2 26 27 7/3/4 করলে হবে 21 81/4 20.5। এটা কি করে আসলো সেটা বুঝতে হলে প্রত্যেকের সাথে আমাদের মাল্টিপ্লাই করতে হবে 3/2 কত হবে? 12/2 6 18/2 কত হবে? 9। বুঝতে পারছি প্যাটার্নগুলো এইভাবে 3/2 করে প্যাটার্ন করলে আমরা অ্যান্সার পাবো 20.5। তো এটার অ্যান্সার হলো 20.5, সি নম্বর। এরপরে আসছি 30 নম্বর। 30 নম্বর কি বলেছে? বড় নাম্বার দেওয়া আছে, তো কোনো ব্যাপার না, এটা সলভ হয়ে যাবে খুব ইজিভাবে। দেখতে থাকুন। এই নাম্বারগুলো রয়েছে, এরপর আর 8 আছে, 8 লিখলাম না। আচ্ছা, এই নাম্বারগুলো কি প্যাটার্ন রয়েছে সেটা আমাদের বের করতে হবে, তবেই অঙ্ক ম্যাথ সলভ হয়ে যাবে। যে নাম্বার সিস্টেম রয়েছে সেটা সলভ করুন। এই প্যাটার্নটা দেখুন, ভালো করে খেয়াল করুন। 5 7 6 0 9 60 পশ্চিমবঙ্গ 48 60। একটা জায়গা নেই, হবে না। এটা কত ডিভিশনগুলো করে, যেহেতু কমছে ডিভিশনগুলো দেখতে হবে কত করে ডিভিশন হয়েছে। প্রথমটা, আচ্ছা নিচ থেকে যদি আমরা করি 16 মানে 16 into 2 3 ডিভিশন হচ্ছে 3। 48 থেকে 3 ডিভিশন করলে 16। তাহলে এটা নিশ্চয়ই ডিভিশন হতো 4, এটা নিশ্চয়ই ডিভিশন হবে 5, এটা নিশ্চয়ই ডিভিশন হবে 6। তাহলে 96 মানে 960 কে 5 দিয়ে ডিভিশন করলে কত হবে? অ্যান্সার হবে 192। এটা হলো ফাইনাল অ্যান্সার 192, সি নাম্বার। আচ্ছা, এরপরে 31 নম্বর আমরা সলভ করব। 31 নম্বরে যে নাম্বারগুলো দেওয়া আছে সেটা কোন প্যাটার্নে আছে বুঝতে হবে। 31 নম্বরে যে নাম্বারগুলো আছে সেগুলোর প্যাটার্ন আমরা খেয়াল করে দেখি কোন প্যাটার্নে রয়েছে। নাম্বারগুলো প্রপার টুকে নিই। 1 2 6 7 21 22 66 67 কোশ্চেন মার্ক। আচ্ছা, এবার 1 এর সাথে আমরা প্রথমে
প্লাস করি 1 প্লাস 2 সরি 1 প্লাস 1 তাহলে কত পেলাম 2 2 এর সাথে 6 করতে হবে তাহলে কত মাল্টিপ্লাই করতে হচ্ছে 3 2 into 3 6 এবার 6 থেকে 7 আবার প্যাটার্ন কি 6 plus 1 7 তাহলে প্যাটার্নটা হচ্ছে একবার প্লাস 1 into 3 আবার 7 থেকে into 3 into 1 এই প্যাটার্নে চলছে তাহলে আমাদের যে কোশ্চেন মার্কটা আছে সব কটা প্যাটার্ন যদি আমি কমপ্লিট করি 21 plus 1 22 22 into 3 66 66 plus 1 equal to 67 67 into 3 মাল্টিপ্লাই করতে হবে 67 into 3 কত হবে 67 into 3 যদি আমরা করি তাহলে যে অ্যানসারটা হচ্ছে সেটা হবে 201 এটা হলো আমাদের ফাইনাল অ্যানসার 201 সি নম্বর তাহলে 31 এর সি 31 এর সি আচ্ছা এরপরে আমরা 32 করব 32 নম্বর কি আছে 48 24 96 48 24 96 48 192 কোশ্চেন মার্ক এই প্যাটার্নগুলো আমাদের বুঝতে হবে প্যাটার্নগুলো কি আছে 48 24 48 থেকে 24 আচ্ছা করে নি 48 24 96 48 192 48 into 48 division 2 করলে 24 আবার 24 into 4 96 or 96 division 2 48 48 into 4 192 192 division 2 কত হবে এটা করলেই आंसर আমরা পেয়ে যাব 96 ফাইনাল आंसर 32 সি নম্বর তো আজকে ভিডিও এতটুকুই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবেন যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন এবং বন্ধুদেরকে অবশ্যই এই লকডাউনে চাকরির প্রিপারেশনে সাহায্য করবেন আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে আজকে ভিডিও এতটুকুই নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে এবং সন্ধ্যা 6টায় ভিডিও এই চ্যানেল থেকে আপনারা ভিডিওটা পেয়ে যাবেন নোটিফিকেশন চলে আসবে বেল আইকন প্রেস করে রাখলে আজকের ভিডিও এতটুকুই গুড বাই